যদি কোনো মেয়ে শিবের গায়ে জড়ে ঢেলে আমাকে চায় তাহলে আমি অনেক খুশি है হব। हमको सिर्फ फांसी का सजा चाहिए बात ফাঁসি কা खत्म সাজা রে কাবতাচ তোর নামে কেউ কুকুর পুষবে না ঘরে তোকে চাওয়া তো দূরের কথা। গামছা পরিয়া রোড সাইডে বিটি চাটক নিয়ে রিলস ভিডিও বানাচ্ছ ভালো কথা, কিন্তু ভাদ্র মাসে রোড সাইডে কুকুরের আনাগোনা একটু বেড়ে যায় এবং উত্তেজিত একটু বেশিই থাকে। খা খা আমায় চুষে চুষে খা আমায় গিলে ভেবে দেখবে কিন্তু মস্তান ছড়া বাকিটা ভবিষ্যৎ।